উত্তরাখণ্ডের উত্তরকাশীতে ভেঙে পড়ল একটি বেসরকারি হেলিকপ্টার। চপর দুর্ঘটনায় এখনও পর্যন্ত 5 জনের মৃত্যু হয়েছে, গুরুতর জখম আরও 2 জন। হতাহতদের মধ্যে অধিকাংশই পর্যটক বলে খবর। দুর্ঘটনাগ্রস্ত ওই কপ্টারটি গঙ্গোত্রীর উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ উত্তরকাশীতে ভাগীরথী নদী লাগোয়া একটি এলাকায় কপ্টারটি ভেঙে পড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেনা, পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। পৌঁছায় কুইক রেসপন্স টিম ও ওই চপারে মোট 7 জন যাত্রী ছিলেন। প্রত্যেককেই অ্যাম্বুলেন্সে চাপিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। 7 জনের মধ্যে 5 জনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। 2 জন যাত্রী এখনও হাসপাতালে চিকিৎসাধীন। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। পাশাপাশি দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্তেরও নির্দেশ দিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।